এই যে চুবাই দিলাম, কিচ্ছু হবে না ভাই। এটা হচ্ছে এক্সি এসআর, এই যে ইঞ্জিন বাইপাস, কুইক থ্রোটল, হেলমেট, ব্লুটুথ, ট্যাঙ্ক প্যাড, থাই প্যাড, সামনে ব্রেকের অয়েল পট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আশরাফুল বেস্ট কোয়ালিটি ফ্যাশন থেকে, আমাদের শপ হচ্ছে বংশালের পেয়ালওয়ালা মসজিদের ঠিক অপোজিটে 52 নাম্বার শপ। আর আজকে হচ্ছে ইমন সম্পূর্ণ ভিডিওতে থাকবে, ইমন প্রোডাক্টের প্রাইস, আপডেট প্রাইস গুলো দেখাবে। এটা হচ্ছে L6 একটা ফগ লাইট, এটা প্রচুর চাহিদা, প্রচুর মার্কেটে প্রচুর চাহিদা আছে এটার। আর এটার মানে পেয়ার প্রাইস মানে জোড়া প্রাইস ছিল 2500 টাকা। আর আমরা এই শীতের প্রথম শুরুতেই আমরা এটার একটা অফার প্রাইস দিচ্ছি, সেটা হচ্ছে 1800 টাকা। আমাদের কাছ থেকে আপনারা জোড়াটা নিতে পারবেন। যারা একটু কম প্রাইসের ভিতরে মিনি ফগ লাইট চাচ্ছেন, এই যে তাদের জন্য নিয়ে আসলাম এই যে মিনি ড্রাইভিং ফগ লাইট। এটা হচ্ছে একটু কম প্রাইসের ভিতরে। এই যে দেখেন লুক দেখেন, ফুল মেটাল বডি, ডাবল কালার, হলুদ এবং সাদা, একটাতেই দুইটাতেই মানে একটার ভিতরেই দুইটা, একের ভিতরে দুই। এই যে দেখেন প্রথমে হলুদ, এই যে আলো দেখছেন, জিনিসটা ছোট হতে পারে কিন্তু আলো প্রচুর এটার। আরেকটা আছে এই যে দেখেন সাদা, প্রচুর আলো ভাই, প্রচুর। যখন বৃষ্টি হবে বা কুয়াশা, রাস্তায় ধুলাবালি, তখন আপনি হলুদটা দিয়ে ব্যবহার করতে পারেন, রাস্তা ক্লিয়ার দেখবেন। আর নর্মালি আপনি সাদাটা ইউজ করতে পারবেন। এটা প্রাইস আগে অনেক বেশি ছিল, আমরা এখন কমে একবারে কমে নিয়ে আসছি, মাত্র 1150 টাকা আমাদের কাছ থেকে এই মিনি ড্রাইভিং ফগ লাইটটা নিতে পারবেন। এটা হচ্ছে লিউএজির আরেকটা, এটা হচ্ছে রিলে সহকারে, মানে অ্যাডজাস্টেবল রিলে প্লাস। আপনি চাইলে ফগ লাইট পুরো ফুল সেটিং করা থাকবে, কিন্তু আপনি চাইলে ফগ লাইটের লাইটটা আপনি খুলে রাখতে পারবেন বাসায়, যখন দিনের বেলা বা মানে যে কোনো একটা সমস্যার কারণে আপনি যদি ফগ লাইটটা খুলতে হয়, সেক্ষেত্রে আপনি অ্যাডজাস্টেবল যেহেতু এটা খুলে রাখতে পারবেন। এই যে হলুদ কালার, প্রচুর আলো। এই যে এখান থেকে আপনি জাস্ট এই যে পেজটা খুলে রেখে দিবেন বাসায়। এই যে দেখেন ভাই, আমি খুলে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই শেষ, এখন লাইট আলাদা, লাইন আলাদা। বাইকে লাইন সেট করা থাক, কিন্তু আপনি লাইটটা খুলে আলাদা রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে রিলে সহকারে অ্যাডজাস্টেবল একটা ফগ লাইট লিউএজির, খুবই কম প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি। এটা মাত্র 1600 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন পেয়ার, 1600 টাকা। এই যে লিউ ভাই, পানি একটা কারণেই, পানি সবাই বলে যে পানিতে পানি ঢুকে ফগ লাইটে এটা হয় ওইটা হয়, ওই সমস্যা হয়, কিন্তু আমি আপনাদেরকে যে ভাই বালতি নিয়ে আসছি আপনাদের জন্য। আমি এই যে চুবাই দিলাম, লাইট দেন ভিতরে জ্বলতেছে ভাই, নষ্ট হয়ে যাবে তো? কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, 100% ওয়াটার প্রুফ। এই কালারটা বদলাও, এই যে হলুদ কালার দেখেন, কত সুন্দর পানি নিচে, অনেক আলো। এই যে ভাই মনে করেন না হাওয়া, এই যে পানি দেখছেন, এই দেখেন সাদা, 100% ওয়াটার প্রুফ, ডুবা পানিতে উইথ 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। আপনি যদি ডুবা পানিতে বাইক নিয়ে পড়ে গেছেন, আপনার ফগ লাইটের কিছু হবে না। লাইট কিন্তু ভিতরে জ্বলতেছে, দেখেন আপনারা, এই যে পানি 100% ওয়াটার প্রুফ। আমরা চাই আমাদের কাস্টমারদের ভালো কিছু দেওয়ার জন্য। আমরা ওই যে লোকাল ফোকাল আওয়াজ দিয়ে চাপাবাজি করে ব্যবসা হয় না এখন। সবাই এখন সবকিছু বোঝে, সবাই এখন সবকিছু জানে ভাই। আমরা চেষ্টা করি সবাইকে সবকিছু দেওয়া, ভালো জিনিসটা। আপনারা আমাদের বাংলাদেশের মানুষ ভালো জিনিসের থেকে বঞ্চিত হবে না। আমরা যতদিন আছে, এই বেস্ট কোয়ালিটি যতদিন আছে, যত ধরনের ভালো প্রোডাক্ট আছে আমরা আপনাদের জন্য নিয়ে আসবো ভাই। আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেওয়ার চেষ্টা করবো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা প্রাইস হচ্ছে পেয়ার 3000 টাকা, 100% ওয়াটার প্রুফ। যদি 10 ঘন্টা পানি নিয়ে থাকেন, 10 ঘন্টা রাখতে পারবেন ভাই, 10 ঘন্টা কিচ্ছু হবে না আপনার এই ফগ লাইটের। এটা হচ্ছে ভাই টাইগার 3 ফগ লাইট, 1 না 2 না 3, টাইগার 3 ফগ লাইট। এটা হচ্ছে সালমান খানের মতো বডিওয়ালা একটা ফগ লাইট, পাওয়ারফুল একটা ফগ লাইট। এই যে খুলে দেখাই আপনাদের, আনবক্সিং করতেছি, একবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা সাইজ দেখেন। এবার বলেন ভাই, কেন আমি টাইগার 3 নামটা দিলাম? আপনি বলেন। এটা সাইজ ফুল সালমান খান, সেজন্য এটার দাম কেন বঞ্চিত হবে সালমান খান থেকে, সেজন্য নাম দিলাম টাইগার 3 ফগ লাইট। এটা কোয়ালিটি খুবই ভালো, ফুল মেটাল, কিচ্ছু হবে না, 100% ওয়াটার প্রুফ। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা ট্যাঙ্ক প্যাড, থাই প্যাড। এটা হচ্ছে R15 ভার্সন 3, ভার্সন 4M সবগুলাতেই হবে, খুবই কোয়ালিটি ফুল। মানে আমরা তো বেস্ট কোয়ালিটি, আমরা চাই সবসময় বেস্ট কোয়ালিটি। আপনার এই যে দেখেন কোয়ালিটি দেখেন থাই প্যাডের। আর এটার সাথে ইন্দোনেশিয়ান যে জেলি আঠাটা থাকে, ইন্দোনেশিয়ানের জেলি আঠা এটার সাথে দেওয়া, সেই জন্য জেলি দেখা যায়। এই জেলি আঠা আপনি যতক্ষণ না চাইবেন এটা উঠুক, আপনি টেনে যতক্ষণ না উঠাবেন, এই জেলি আঠা ততক্ষণ উঠবে না। এটা গাড়তের আঠা ভাই। আর এটার কোয়ালিটি খুবই ভালো, যেহেতু ইন্দোনেশিয়ানের কোয়ালিটির উপরে আপনারা মানে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবেন। আর যারা বাইকের লাইনে আছেন, যারা বাইকের মানে শখ রাখেন, তারা জানেন যে ইন্দোনেশিয়ান কোয়ালিটিগুলো কিরকম, তারা মানে কিরকম বানায় তাদের কাস্টমারদের জন্য। আর এটার যেমন কোয়ালিটি ওরকম প্রাইস না, প্রাইস খুবই কম, মাত্র 1800 টাকা। এই 1800 টাকা আপনি ফুল সেট না আমাদের কাছ থেকে নিতে পারবেন। R15 ভার্সন 3, ভার্সন 2ও চাইলে 2ও লাগাতে পারবেন, M4 সব গাড়িতে হবে এটা R15। যেহেতু সামনে শীতকাল, আমাদের ট্যুরের সময়, আমরা এক একজন এক এক জায়গায় যাওয়ার চেষ্টা করবো বাইক নিয়ে। তো সেই ক্ষেত্রে বাইক অনেকক্ষণ রাইড করলে কি হবে, বোরিং ফিল হয়, একলা বা দুজন থাকলেও কতক্ষণ কথা বলা যায়, বোর ফিল হয়। সেক্ষেত্রে আপনাদের জন্য বোরনেস কাটানোর জন্য আমরা নিয়ে আসলাম এই যে ম্যাক্স 2 M1 এর একটা হেলমেট ব্লুটুথ, যেটাতে আপনি গান শুনতে পারবেন একটানা 15 ঘন্টা, কথা বলতে পারবেন একটানা 3 দিন। খুব ভালো চার্জিং ব্যাকআপ এবং ফাস্ট চার্জ হয়। আর এটার কোয়ালিটি খুবই ভালো। এটা হেলমেটের ভিতরে সেট হবে, সুন্দরভাবে সেট হয়ে যাবে, এবং গান শোনা বা কথা বলার কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড পাবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা আপনাদের হেলমেটের জন্য হেলমেট ব্লুটুথ নিয়ে আসলাম ভাই। ট্যুর হবে, প্রচুর ট্যুর হবে, আপনাদের জন্য নিয়ে আসলাম। 8 জন 9 জন 10 জন চান একসাথে ট্যুর দেন, আর সবাই টিম এক্স লাগিয়ে যান, যেহেতু গান শেয়ারিং করতে পারবেন, একসাথে কমিউনিকেশন
কমিউনিকেশন করতে পারবেন, কোথায় যাচ্ছেন, এই যে সামনে আছে ও রাস্তা বলে দিবে আপনাকে, এই তুই বাম দিক দিয়ে আয়, ডান দিকে জ্যাম আছে, এরকম করে আপনার রাস্তায় এগিয়ে যাবেন আপনারা আপনাদের গন্তব্যে। এটা হচ্ছে T-Max Pro না ভাই, T-Max S Pro, এটা নতুন মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এই যে এটার কোয়ালিটি দেখেন, এটা লুকটা দেখেন কত সুন্দর, এখান থেকে সাউন্ড কমানো বাড়ানো, নেক্সট পোজ সবকিছু হবে। পাশাপাশি এই যে ভিতরে যা লাগে আর এই যে ডকুমেন্টেশন দেওয়া আছে, যদি মন চায় পড়বেন, এটা আপনাদের ইচ্ছা, না পড়লেও সমস্যা নাই। আর কিভাবে সেট হবে, যদি আপনারা আমাদের কাছ থেকে এসে নিয়ে যান, হেলমেট সহকারে আসেন, আমরা নিজেরা সেট করে দিব। আর যদি আপনারা নিয়ে যান, ইউটিউবে অনেক টিউটোরিয়াল ভিডিও আছে, আপনারা ওইখানে দেখে নেবেন। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা, T-Max S Pro কমিউনিকেটর। এটা হচ্ছে ইউনিভার্সাল একটা সামনে ব্রেকের অয়েল পট, সামনে পিছনে দুই পাশে লাগাইতে পারবেন, যা যা লাগে এই যে নাট ক্লাম সব দেওয়া আছে। এটারও কালার আছে, এটা হচ্ছে রেড কালার, গোল্ডেন আছে, ব্লু আছে, ব্ল্যাকও আছে। এখান দিয়ে কি হয়, সুবিধাটা কি, সুবিধাটা ওরকম কিছু না হলেও দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এখানে অয়েলটা দেখা যায়, খুব সুন্দর একটা লুক পাবেন, সামনে লাগালেও পাবেন, পিছনে লাগালেও পারবেন। এটা ইউনিভার্সাল, সব বাইকই হবে ইনশাল্লাহ, আশা করি। আপনারা নিয়ে আসবেন, আমাদের মিস্ত্রি আছে আলাদা, আমরা লাগাই দিতে পারবো। এটা প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে জিক্সার নিউ ভার্সন FI ABS-টা। এটার আমরা কি করছি, এই যে ইঞ্জিন গার্ডটা আমরা, এই যে ফুল যে ইঞ্জিন গার্ডটা হয়, এই যে নেট সহকারে ইঞ্জিন গার্ডটা আমরা এখন লাগা দিচ্ছি। পাশাপাশি আমাদের কাছে ইউনিভার্সাল ইঞ্জিন গার্ডও পাবেন আমাদের কাছে। তারপরে হর্ন থেকে শুরু করে যে কোনো কিছু, এই যে এই সারি গার্ডটা আমরা লাগিয়ে দিলাম, একটু মহিলা বসবে। তারপরে এই যে ব্যাগ হুকটা লাগিয়ে দিলাম আমরা। সাইলেন্সার কভার আছে, এই যে এই পাশে আসো ভাইয়া, এই যে সাইলেন্সার, এটা হলো নতুন মডেলের সাইলেন্সার কভার, এখানে সুজুকি লেখা থাকবে, নতুন মডেলের একটা সাইলেন্সার কভার। তারপর ব্রেক রাবার, গিয়ার রাবার সবই আছে আমাদের কাছে। সামনে চাকায় গুটলি লাগিয়ে দিয়েছি আমরা, এই যে দেখেন সামনে চাকায় গুটলি, হর্ন আছে, এই যে দেখেন হর্নটা দেন, এই যে পিপটা দাও, এইখানে কনভার্ট করে দিয়েছি, পিপ পপ দুটোই চালাতে পারবেন আপনি। এই যে এখন দেখেন পিপ চলতেছে, দেখছেন পিপ হয়ে গেছে, আবার দিয়ে দিলাম। আমাদের কাছে সবই আছে, সবই পাবেন আপনারা আসলে। মিষ্টি থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হচ্ছে প্রজেক্ট 1-এর একটা কুইক থ্রোটল, সম্পূর্ণ ইন্দোনেশিয়ান কোয়ালিটি এবং অরিজিনাল ইন্দোনেশিয়ার। এটা হচ্ছে আমার হাতেরটা হচ্ছে সিলভার কালার, এই যে দেখেন সিলভার কালারের সাথে আপনি সিলভার কেবলও পান, কালার ম্যাচিং কেবল, প্লাস সাথে যে এলগুলো থাকে, এই এলগুলো যে থাকে, এলগুলো কালার, মানে আপনি যদি রেড কালার নেন এলগুলো রেড কালার থাকবে, যদি গোল্ডেন কালার নেন এলগুলো গোল্ডেন কালার থাকবে, সেমটাই এরিয়া কেবলের ক্ষেত্রেও সেম। আর এটার এই শুধু টোটালের প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আর এই টোটাল, আর আপনার একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে চাপা, এই যে ডোমিনো চাপা লাগবে সাথে। অনেক বাইকে আবার এই যে ডাইরেক্টলি লাগে না, মানে অরিজিনাল যে চাপা থাকে চাপাতে লাগে না, আলাদা একটা চাপা লাগাইতে হয়। এই আলাদা চাপাটা হচ্ছে যে ডোমিনো চাপা, একবার ইঞ্জিন কিলটিল সহ, যাদের গাড়িতে ইঞ্জিন কিল নাই সেক্ষেত্রে ইঞ্জিন কিলটিল সহ পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। XCSR, এটা হচ্ছে পাওয়ার আপ প্লাস ফুয়েল যে সেভার, এটা হচ্ছে ফুয়েল সেভার, এটা অরিজিনাল মেড ইন থাইল্যান্ডের একটা কোয়ালিটি। এটা আপনি আবার এটাকে আপনি রেসিং সিডিও বলতে পারেন, এবং সবচেয়ে হাই কোয়ালিটির রেসিং সিডিআই। এটা আপনার কি করবে, এটা আপনার গাড়ির টর্ক পাওয়ার বাড়াবে, গাড়ির ফুয়েল সেভ করবে, গাড়ির রেডি পিক আপ বাড়াবে, মোটামুটি আপনার গাড়ির ফুল সেট আপ করে দেবে। এই সেক্ষেত্রে আপনার এটার সাথে আর কিছু করতে হবে না, জাস্ট এটা নিয়ে এই যে নেগেটিভ পজিটিভ দেওয়া আছে, জাস্ট ব্যাটারির সাথে দুইটা লাইন দিবেন, এই যে এই দুইটার সাথে ব্যাটারির সাথে দুইটা লাইন দিবেন, এনাফ, আর কিছু করতে হবে না। এই XCSR লাগাই দিবেন, গাড়ি যা আছে ওর কাজ ও বুঝে নেবে, আলাদা কিছু করতে হবে না। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা আমরা এটা আপনাকে দিচ্ছি, রেসিং সিডিআই। এটা হচ্ছে সফটওয়ার্কস স্পার্কো কোম্পানির, এটা হচ্ছে অরিজিনালি থাইল্যান্ডের মেক করা, কিন্তু এটা স্পার্কো কোম্পানির হচ্ছে অরিজিনালি USA, মানে আমেরিকার। এটার কোয়ালিটি খুবই ভালো, এই যে সাথে একটা ফোম দেওয়া আছে। শুধু আপনি নিজে চকচক হলে হবে না, আপনার বাইককেও চকচক করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, স্পার্কো ব্র্যান্ডের সফটওয়ার্কস আপনার বাইককে ক্রিম ভাবে, আপনি যে সামনে শীতকাল আসতেছে বাইকেরও শরীর টানবে, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। বাইকে তো ঠান্ডা লাগে ভাই, ঠিক না? এটা কার্যক্ষমতা যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনি বাইক ধোয়ার পরে বা ওয়াশ করার পরে বাইকটা হালকা হালকা ভিজা থাকা অবস্থায় আপনি এখান থেকে এটা খুলে, ক্রিম থাকবে, ক্রিমের থেকে যে ফোমটা দিয়ে হালকা হালকা ঘষে পুরো বাইকে হালকা হালকা করে ঘষে দিবেন, পুরোটাই ঘষে দিয়ে 10-15 মিনিট রেখে গাড়িটা পুরো মুছে ফেলবেন। গাড়ির যে অরিজিনাল কালারটা থাকে, কালারটা অনেকদিন টিকে থাকবে, গাড়ির ময়লা থাকলে ময়লা পরিষ্কার হয়ে যাবে। পাশাপাশি জিক্সার মনোটন বা জিক্সারের ওনাদের অনেক কষ্ট মনে যে আমাদের কালারফুল কোনো লিভার আসে না কেন, আপনাদের জন্য কালারফুল লিভার নিয়ে আসছি আমরা। বেস্ট কোয়ালিটি সবসময় চাই নতুন কিছু দিতে। এই যে দেখেন আপনাদের কালারফুল লিভার, এই যে দেখেন লিভারগুলো, এটা জিক্সার মনোটনে হবে, শুধু মনোটনদের জন্য। সামনে আমরা ABS এর জন্য আনবো, এবং এটা ফুলি CNC করা, কোনো কালার মালার কিছু উঠবে না, ফুল কালার গ্যারান্টেড। এবং এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় জিক্সার ওয়ালাদের জন্য কালারফুল লিভার। যাদের ইঞ্জিন অনেক হিট হয়ে যায় বা ইঞ্জিন অনেক গরম হয়, সেক্ষেত্রে আপনাদের জন্য নিয়ে আসলাম উমা রেসিং ব্র্যান্ডের। উমা রেসিং হচ্ছে একটা RCB সাব ব্র্যান্ড, মানে RCBর ফুল কোয়ালিটি পাবেন এটার ভিতরে। উমা রেসিং এর এটা হচ্ছে বাইপাস, এটার কাজ হচ্ছে আপনার ইঞ্জিনটাকে কুল রাখা। ইঞ্জিন অনেক হিট হয়ে যায়, মনে করেন বাইক চালাতে চালাতে অনেক সময় পায়ে অনেক হিট লাগে, আপনারা অনেক সময় বাইক রাইড করতে পারতেছেন না শুধুমাত্র হিটের কারণে। আপনাদের জন্য নিয়ে আসলাম এই যে ইঞ্জিন বাইপাস। এটা জাস্ট প্লাগ এন্ড প্লে, যে কোনো বাইকে হবে, যত মডার্ন বাইক আছে সব বাইকে হবে। এটার কাজ হচ্ছে, এটা আপনি মোবিলের নাটের সাথে লাগাই দিবেন, পাইপটা এই নাটের মুখের সাথে লাগাই দিলেই, পাইপটা একটু মুখটা খোলা রাখলেই আপনার গরম হাওয়াটা দিক দিয়ে পাস হয়ে যাবে, আর ইঞ্জিনটা অনেক কুল থাকবে, ইঞ্জিন অত গরম হবে না। এটা প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। এটা হচ্ছে একটা উমার কয়েল, এটারও নন FI দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা প্রাইস হচ্ছে 2200 টাকা। তার পাশাপাশি আমার কাছে যেহেতু আপনি তার পাশাপাশি যে প্লাগগুলো আছে আমাদের কাছে, এটা হচ্ছে এনজিকের ইরিডিয়াম অরিজিনাল আমেরিকান প্লাগ, এটা হচ্ছে 1800 টাকা USA। এটা হচ্ছে টি পাওয়ার, এটা হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়ান একটা প্লাগ, এটা হচ্ছে
হচ্ছে 2200 টাকা। ব্রিস্কের একটা প্লাগ আছে, এটা হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়ান একটা ব্রিস্কের প্লাগ, এটা প্রাইস হচ্ছে 2200 টাকা। তার পাশাপাশি আমাদের কাছে উমা রেসিং আরসিবি সাবনেট উমা রেসিং এর প্লাগ আছে, এটা হচ্ছে 1400 টাকা। আর আপনি যেহেতু রেসিং প্লাগগুলো লাগাচ্ছেন সেক্ষেত্রে আপনার একটা লাগবে রেসিং কেবল। এই রেসিং কেবল হচ্ছে এনজিকের একটা রেসিং কেবল, এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এগুলো ইউনিভার্সাল ভাই, এগুলো ইউনিভার্সাল। সাজেদ মাহমুদ ভাই আমাদের কমেন্ট করছিল যে আমাদের বাইকের জন্য কিছু হয় না কেন, আমাদের ছোট বাইকগুলো কি আপনি কি ছোট বাইকগুলোর জন্য কিছু, আপনাদের ছোট বাইকগুলো তো এরকম কিছু অনেক কিছুই আছে লাগানো যাবে, এক্সিএসআর বলেন এগুলো বলেন সব কিছু আপনি লাগাতে পারবেন। আপনারা যারা টিম্যাক্স চাচ্ছেন বা টিম্যাক্স পছন্দ করেন বা টিম্যাক্সের ব্যাপারে জানেন, তারা তো অবশ্যই জানেন যে আমাদের কাছে টিম্যাক্স আছে। সেক্ষেত্রে টিম্যাক্স অনেকটা মানে চিন্তা করেন যে টিম্যাক্সটা কিনলাম কিন্তু কিভাবে সেট করবো ইউটিউব ভিডিও দেখে ঘেটে, ওরকম ভেজালার আমাদের কাছে নাই ভাই। আপনারা আমাদের কাছে চলে আসেন, এই যে আমাদের আসিফ আছে, সে সেটিং মানে পুরো ফুল সেটিং করে আপনাকে বুঝিয়ে দিবে কিভাবে কি করতে হবে। ফুল সেটিং হয়েছে আমাদের কাছে, টিম্যাক্স আছে, টিম্যাক্স এস প্রো আছে, এফএক্স আছে, সবই অ্যাভেলেবল আছে আমাদের কাছে, আসলেই নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো ঢাকায় আছেন কিন্তু আমাদের শপে আসেন নাই, অবশ্যই শপে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, প্রসেস তো বলেই দিলাম, ইমন আবার আপনাদের প্রসেসটা বলে দিবে। ঢাকার বাইরে যারা ঢাকার বাইরে আছেন, আমাদের এই যে ভিডিও নিচে নাম্বারগুলো যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ফেসবুক যে পেজ আছে পেজের ইয়াটাও যাচ্ছে আমাদের নিচ দিয়ে, ওখানে সার্চ করতে পারবেন আমাদের ফেসবুকে বেস্ট কোয়ালিটি ফ্যাশন নামে। আর যারা হোয়াটসঅ্যাপে কথা বলবেন তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, যে কোনো প্রোডাক্টের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের ওই ছবিটা দিয়ে দিবেন, আমরা প্রাইস ডিটেলস কীভাবে কী নিতে পারবেন আপনারা ঢাকার বাইরে, ওই ফুল ডিটেলস আমরা বলে দিব আপনাকে।